জয় হিন্দ। হালি শহর জগন্নাথ ঘাটে বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে ক্রমশ রহস্য দানা বাঁধছে। প্রায় 36 ঘন্টা পার, এখনো নিখোঁজ দুই। ইতিমধ্যেই রোহিত সিং এবং রোহিত চৌধুরীকে খুঁজতে ঘটনাস্থলে হাজির হয়েছে বীজপুর থানার পুলিশ এবং নৈহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। নিখোঁজদের খোঁজে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা টিমও। স্পিড বোট এবং নৌকা নামিয়ে চলছে তল্লাশি কার্য। দেখে নেব সেই ছবি। উল্লেখ্য, গতকাল তদন্তের স্বার্থে হালি শহর জগন্নাথ ঘাট পরিদর্শনে আসেন বম স্কোয়াড ও ফরেন্সিক দলের প্রতিনিধিরা। ঘটনাস্থল পরিদর্শনে আসেন খোদ নগরপাল মনোজ ভার্মাও। তবে হালি শহর বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে উঠছে প্রশ্ন, আদৌ কি খতিয়ে দেখা হচ্ছে? অত্যন্ত জনবহুল হালি শহরের জগন্নাথ ঘাটে কিভাবে এত পরিমাণে বিস্ফোরক মজুত করা সম্ভব হলো? কারাই বা এই ঘটনার সঙ্গে জড়িত? সেদিনের পরপর 3টি বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল, যার ফলে 36 ঘন্টা পরেও দুজনের দেহ উদ্ধার করতে কার্যত নাভিশ্বাস উঠছে প্রশাসনের? নাকি নিখোঁজদের খোঁজার অছিলায় গোপন করার চেষ্টা চলছে কোনো বড় সত্যের? হালি শহর থেকে রাজা দে, 7 অ্যাওয়েক নিউজ। জেলার খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন 7 অ্যাওয়েক নিউজ। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ।